হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আপনাদের দেখাবো রুবিক কিউবের কিছু ট্রিক, যেগুলো খুব পপুলার। তবে আপনাদের রুবিক কিউবের কিছু ট্রিক দেখাচ্ছি, যেভাবে রুবিক কিউব মিলানো অবস্থায় মিলানো যায়। চলুন দেখি কীভাবে মিলানো যায়। প্রথমে আমরা সাদা সাইড দিয়ে করব। মিডল, এটা হচ্ছে ডাউন লেয়ার, ডাউনটা বাম দিকে আসবে। মিডল, ডাউন, মিডল, ডাউন, মিডল, ডাউন। 5-6 করার পর রুবিক কিউব পুনরায় আগের অবস্থায় হয়ে যাবে। আমি আপনাদের আরেকটা ট্রিক দেখাবো। রাইট, লেফট, আপার, ডাউন, রাইট, লেফট, আপার, ডাউন, রাইট, লেফট। কীভাবে কেউ আপনারা আগের অবস্থায় ফিরে আনতে পারবেন। তারপর আমি আপনাদের আরেকটা ট্রিক দেখাচ্ছি, যেমন ধরুন ফ্রন্ট, ব্যাক, রাইট, লেফট, ফ্রন্ট, ব্যাক, রাইট, লেফট, ফ্রন্ট, ব্যাক, রাইট, লেফট। এইভাবে কিউব সলভ হয়ে গেছে। তো আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। আর আমার পরবর্তী ভিডিওগুলো আপলোডের জন্য আপনারা অপেক্ষা করতে থাকুন।